আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজার অ্যাপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হর্ন। এটি হচ্ছে স্নেল শেপটের হর্ন, আর এই হর্নটা অত্যন্ত জোরালো সাউন্ডের একটি হর্ন। এই হর্নটাকে বলা যাবে যে বাজারের সেরা একটি হর্ন। যখন আপনারা সাউন্ডটা শুনতে পাবেন তো আপনিও বুঝবেন যে এটা একটা সেরা হর্ন। এই হর্নটি পিটিআই ব্র্যান্ড আপনাদের জন্য নিয়ে এসেছে, বাজারে ছেড়েছে। খুব পরিচিত এবং পপুলার একটি ব্র্যান্ড পিটিআই। এই বক্সের ভিতর কি কি আছে এগুলো বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দুটি হর্ন আছে একই সাথে। এই দুটো হর্ন খুব দারুণ, বেশ ওজন অনুভব করছি হাতে, বেশ ভালো মানের, ভারী, অত্যন্ত ভালো কোয়ালিটির। এর বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এর কালারটা যেটা একটা নেভি ব্লু কালারের, ভীষণ সুন্দর ব্র্যান্ডিং করা রয়েছে। এখানে ব্র্যান্ডিং রয়েছে এবং স্পেসিফিকেশন উল্লেখ করা রয়েছে হর্নের সাথে। হর্নের স্পেসিফিকেশন হচ্ছে যে ডিসি ভোল্টে চলবে। একটি হচ্ছে 410 হার্টজ আর অপরটি হচ্ছে 510 হার্টজের, এবং দুটোরই সাউন্ড কোয়ালিটি হচ্ছে আপনার 113 ডেসিবেল। তো অত্যন্ত জোরালো সাউন্ডের আমি সাউন্ড আপনাদেরকে বাজিয়ে শোনাবো। ভীষণ মজবুত, এর গঠন যেমন মজবুত তেমনি এর নির্মাণ কাঠামো, দেখতে, ফিনিশিং সবই দারুণ। এর কালারটাও অত্যন্ত চমৎকার। বক্সের ভিতরে এর সাথে রয়েছে এটাকে ইনস্টল করবার জন্য উপকরণ, এর বক্সের ভিতরে দেওয়া রয়েছে। ইনস্টল করবেন কার, পিকআপ, পাজেরো, জিপ, যে কোনো যন্ত্রযানে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। খুব জোরালো সাউন্ড। তো এত জোরালো সাউন্ডের কারণে বাইকারদের কাছেও এর সাউন্ডটা খুবই পছন্দের, তাই বাইকার এটাকে ইউজ করে থাকেন। আমি এর সাউন্ডটাকে আপনাদেরকে এখন বাজিয়ে শোনাচ্ছি। প্রথমে এটা হচ্ছে 410 হার্টজের। আমি এটাকে একটু করার জন্য একটু টিউনিং করার প্রয়োজন, আমি টিউনিং করেও দেখাচ্ছি এর সাউন্ড কোয়ালিটিটা কত জোরালো। আপনি যখন এর তীব্র আওয়াজ এবং অত্যন্ত ভারী আওয়াজ শুনতেই পেয়েছেন যে এটা কত জোরালো ভাবে আওয়াজটা হচ্ছে। এটা হচ্ছে এক ধরনের সাউন্ড। আর আরেকটা হর্ন যেটা রয়েছে এর সাথে একই সাথে বাজবে টুইন, ওটাতে এর থেকে একটু ভিন্ন সাউন্ড হবে, যেটা দুটো একসাথে বাজার সময় আপনার কাছে একটা মনোমুগ্ধকর একটা শব্দ তৈরি করবে। এখন আমি এইটার সাউন্ড আপনাদের বাজিয়ে শোনাচ্ছি। এই হচ্ছে সেই সাউন্ডটি, খুব তীব্র, অত্যন্ত জোরালো, চমৎকার একটা সাউন্ড। দুটো যখন মিশেল একসাথে বাজবে, দুটি হর্ন যখন একসাথে বাজবে তখন এর যে সাউন্ড, এটা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে। দাম হচ্ছে একটু, যেহেতু এর অত্যন্ত ভালো মানের, খুবই উৎকৃষ্ট মানের একটা প্রোডাক্ট, দাম কিছুটা বেশি মনে হতে পারে। এর দাম হচ্ছে 990 টাকা। 990 টাকা দিয়ে আপনি বাইক বাজার থেকে অর্ডার করতে পারেন, আমরা এটা পৌঁছে দিব সারা দেশে। এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। নিশ্চিন্তে আপনার বাইকে ইউজ করতে পারবেন। এখানে ওয়াশ করার সময় বা বৃষ্টিতে এটা কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটার একেবারে ওয়াটারপ্রুফ একটা পণ্য। আর বিষয়টা হচ্ছে যে এটা ইউজ করার সময় আপনার বাইকে কোনো রিলে ইউজ করার প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, আপনার ব্যাটারিটিকে, আপনার বাইকের ব্যাটারিটাকে ভালো রাখার জন্য আপনি রিলে ইউজ করতেই পারেন। এটা আপনার জন্য উপকারী হবে। আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনার বাইকের ব্যাটারিটাকে ভালো রাখার জন্য এই হর্নটি ইনস্টল যদি করতে চান, যখন করবেন তখন এর সাথে এই হর্নের সাথে আপনি রিলে ইউজ করেন। তো রিলে ইউজ করে যেটা হবে যে আপনার বাইকের ব্যাটারিটা নিশ্চিন্তে ভালো থাকবে। তো আমাদের কাছেও রিলে রয়েছে, ড্যানকারো ব্র্যান্ডের রিলে রয়েছে। আপনি আমাদের সাথে যখন এই হর্নটি অর্ডার করবেন, এর সাথে আমরা এই রিলেটি আপনাদের জন্য দেবো। এর দাম হচ্ছে 150 টাকা। প্রিয় বাইকার, রিলে যেহেতু আপনার বাইকের জন্য, ব্যাটারির জন্য প্রয়োজনীয় একটা উপকরণ, তো ইউজ করাটা ভালো আপনাদেরকে সাজেশন দিব যে আপনি রিলে ইউজ করেন। তো প্রিয় বাইকার, এই পিটিআই ব্র্যান্ডের এই কার হর্নটি
জন্য আজই অর্ডার করুন বাইক বাজার অ্যাপ থেকে। বাইক বাজার অ্যাপের লিঙ্ক আমরা আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন বাইক বাজার অ্যাপের ওয়েবসাইট থেকেও। ওয়েবসাইট এবং ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রিয় বাইকার, বাইক বাজার হচ্ছে বাইক কেনাবেচার একটি অনলাইন প্ল্যাটফর্ম। আপনি আপনার বাইক বিক্রি অ্যাড দিতে পারেন। বাইক ও বাইকার্সদের ব্যবহৃত যে কোনো অ্যাক্সেসরিজের জন্য বাইক বাজার অ্যাপ থেকে অর্ডার করতে পারেন। আর বাইক বাজার অ্যাপে আপনি আরও জানতে পারবেন বাইকের প্রাইস ও স্পেসিফিকেশন। যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের বাইক স্পেসিফিকেশন জেনে যাবেন। প্রিয় বাইকার, আরও যা জানবেন বাইক বাজার অ্যাপ থেকে সেটা হচ্ছে বাইকের নানান অফার, টিপস এবং নিউজ। ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন বাইক বাজারের আমাদের সকল ভিডিওগুলোর আপলোড পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।